বুঝলি হারান, আমার বাপ দাদার আমলে আমগো সবই আছিল। গোলা ভরা ধান ছিল, পুকুর ভরা মাছ, কোনো কিছুর অভাব ছিল না। আর এখন আমগো পোলাপাইন ঠিক মতো খাওয়ানি পায় না। চাচা, নদীর একুল ভাইঙ্গা অকুল গড়ে বাপদাদার আমলে আসিল, এখন নাই। আবার দেখবেন আপনার নাতিপুতি আমলে সবকিছু হইয়া যাইব। হারান, এই গায়ের মানুষগুলান দিন দিন আর কোনো মানুষ থাকতেছে না রে। আগে কি আর এত ঝগড়া বিবাদ আসিল? এখন খালি হিংসা বিদ্বেষ, জমি নিয়া, জল নিয়া, রাস্তা নিয়া খালি মারামারি। মনে আছে এই পাড়ে বসে কত সন্ধ্যা কাটাইছি। গরুর গাড়ি যাইতো ধীরে ধীরে, নদীর পানি ছল ছল করত, কচু ফুর ফুটত জলের বুকে। ভুলুম কেমনে চাচা? ছোটবেলায় গায়ের ছেলেপিলারা নদীতে লাফাইতো, আমরাও তো মাঝখানে বসে গান ধরতাম। এখন সব স্মৃতি। তাই তো কই, আগে মানুষ এক থালায় ভাত খাইতো, এখন খালি ফেসবুকে ছবি তোলে। প্রকৃতি নিয়ে কারো মাথা ব্যথা নাই, গাছ কাটে, নদী মারে, নিজের গায়ের মাটি কাইটা বিক্রি করে। বোঝে না নিজের শেকড়টাই কাটতেছে। চাচা, মানুষ গরিব হইলেও শান্তি আসিল। আর এখন মানুষ সব পায়ে পায়ে ধনী, কিন্তু শান্তি খুঁজে ফেরে। কেডা বুঝাইব ওদের? টেকার দেমাগে মানুষ মানুষকেই চিনে না। এই নদী, এই গাছপালা, এই মানুষ, এগুলাই তো জীবন। শহরের কংক্রিটে গিয়া মানুষ বুঝবেই না কেমন কইরা বাতাসে ধানের গন্ধ মিশে থাকে, কেমন কইরা পাখি ডাকে সকালবেলায়। চাচা, একদিন সবাই বুঝবো, কিন্তু তখন আর কিছু থাকবো না। মাটির গন্ধ থাকবে স্মৃতিতে, নদীর গল্প থাকবে গল্পে, বাস্তবে না। মানুষ যে নিজের ধ্বংসটাই নিজে কিনা নিতাছে। তাই তো কই হারান, মানুষ নিজের লোভে এত অন্ধ হইয়া গেছে, নিজেরই শেষ দেখতেছে না। এই গায়ের মানুষ, এই প্রকৃতি, এই মনুষ্যত্ব, এগুলাই হারাইলে মানুষ কি থাকবো আর?